হ্যালো বন্ধুরা, রনি বাইক রিপেয়ারে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো, এর আগের দিন তোমাদের জেটার গাড়িটার ইঞ্জিন খোলার ভিডিওটা দেখেছিলাম। আজকে তার সেকেন্ড পার্টটা, ইঞ্জিনটা ফিটিং করছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। যদি ভালো লাগে একটা লাইক করবে, যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবে, অবশ্যই রিপ্লাই দেবো। তো চলো, আমি প্রথমে হেডটাকে ফিটিং করে নিই। হেডটাকে ফিটিং করার পর তবে আমি কিন্তু যে নতুন সিলিন্ডার পিস্টন ব্লক পিস্টনটা ফিটিং করব। ব্লক পিস্টন, এটা পিস্টন আলাদা, সিলিন্ডার আলাদা, রিং আলাদা, যে পিস্টনের যে পিনটা থাকে, সার্ক্লিপ থাকে, সব কিছুই আলাদা আলাদা। তো ব্লক পিস্টনের মধ্যে কী থাকবে? ব্লক পিস্টনের মধ্যে থাকবে একটা সিলিন্ডার গ্যাসকিট, একটা হেড গ্যাসকিট। তো এই দিয়ে সিলিন্ডার পিস্টন কমপ্লিট সেট আসে। তো চলো, হেডটা জোড়া হয়ে গেলে আমি সিলিন্ডার পিস্টনটা ফিটিং করব, মানে রিংগুলো পরাবো। টোটালটাই ভিডিওর মধ্যে দেওয়া আছে, তোমাদের দেখাচ্ছি। হেডের ভ্যালভের যে স্প্রিংটা, এই যে কালার দিকটা, এটা কিন্তু থাকবে নিচের দিকে। এটাই হচ্ছে পারফেক্ট ফিটিং। তো চলো, আমি হেডটা ফিটিং করি। যে কোনো জিনিস, মানে বাইকের ক্ষেত্রে পুলার দিয়ে কাজ করার একটা মজাই আলাদা। তো হেডটা এই যে আমি পুলার দিয়ে ফিটিং করছি, এক চান্সেই কিন্তু লকগুলো লেগে যাবে। তো চলো, দেখতে থাকো ভিডিওটা। তো এই হলো নতুন ব্লক পিস্টনের বক্সটা ওপেন করলাম। এইবারে এক এক করে এর ভেতর কী আছে তোমাদের দেখা। এই হলো গ্যাসকিটগুলো। এর মধ্যে আছে একটা হেড গ্যাসকিট, একটা সিলিন্ডার গ্যাসকিট। এই হলো ব্লক পিস্টনটা। এরপরে বার করবো, এই যে এটা হলো পিস্টন। এরপরে থাকবে যে সার্ক্লিপ থাকবে, আর যে পিস্টনের যে পিনটা হয় সেই পিনটা থাকবে। তো চলো, আমি সিলিন্ডার পিস্টনটা বার করে নিই। বার করার পর এটাকে কিন্তু অবশ্যই পেট্রোল দিয়ে একবার ধুয়ে নেব, কারণ ধুলোবালি অবশ্যই থাকতে পারে। পেট্রোল দিয়ে ধুয়ে নেওয়ার পর তারপর বডিতে মোবিল মাখিয়ে দেবো পুরো ভালো করে। এরপরে কিন্তু আমি যে পিস্টনটা আছে, পিস্টনটাও পেট্রোল দিয়ে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর তবে সিলিন্ডারের মধ্যে পিস্টনটা পরাবো। তো চলো, পিস্টনটা পরানোর আগে সবগুলো ধুয়ে নিই। তবে পিস্টন রিং ফিটিং করব। পিস্টন রিং ফিটিং করার পর তারপর সিলিন্ডারে বসাবো। তো এই যে দেখো, আমি কিন্তু সিলিন্ডারটা এই যে পেট্রোল দিয়ে ধুয়ে নিলাম, পুরো পরিষ্কার করে নিলাম। পিস্টনটাও ধুয়ে নিয়েছি, হাতটাকেও ধুয়ে নেব, কারণ এই জিনিসটা হচ্ছে খুব ভাইটাল জিনিস। যদি একটু বালি থাকে পিস্টনটাতে দাগ করে দেবে। এইবারে এর মধ্যে আমি মোবিল দেব। মোবিল দেওয়ার পর পুরো বডিতে মোবিলটা মাখিয়ে দিয়ে পিস্টনটা ফিটিং করব। পিস্টনটা রিং পরানোর পর তবে পিস্টনের গায়ে মোবিল দিয়ে তবেই কিন্তু সিলিন্ডারের মধ্যে বসাবো।
পিস্টনের মধ্যে একটা তীর চিহ্ন মতো দেখা যাচ্ছে, এটা কিন্তু সাইলেন্সারের দিকে থাকবে। তো এটাকে আমি সাইলেন্সারের দিকে দিয়ে আমি কিন্তু একদিকে সার্ক্লিপটা পরিয়ে দিলাম। সার্ক্লিপটা পরানোর পর আরেকদিকে পিনটা ভরে দেব। পিনটা ভরে দিয়ে সিলিন্ডারের উপর রেখে তবে রিংগুলো ফিটিং করব। তো আমি আগে যে হেডের যে বুশগুলো, সিলিন্ডারের নিচে যে বুশগুলো থাকে, বুশগুলো দেখে নিলাম, বুশগুলো ঠিক আছে। এইবার আমি এই যে গ্যাসকিটটা আছে, গ্যাসকিটটা কেটে যে হেড গ্যাসকিটটা, সিলিন্ডার গ্যাসকিটটা কাগজের গ্যাসকিটটা আমি বসিয়ে দেবো। গ্যাসকিটটা বসানোর পর তবেই কিন্তু সিলিন্ডারটা বসাবো। সিলিন্ডারটা বসিয়ে দিয়েছি। এবার ক্র্যাঙ্কের সাথে যে পিনটা আছে, পিস্টনের পিনটা ঠুকে নেওয়ার পর পিনটা লক করে, সার্ক্লিপটা লক করে তবে কিন্তু সিলিন্ডারটা পুরো বসিয়ে দেবো। এরপরে হেড জড়বো। একটা টপই আছে, টপের মার্কিংটা দেখিয়ে দিলাম তোমাদের। আর আমার সিলিন্ডার পিস্টন বসানো হয়ে গেছে। এইবার আমি হেডটা বসাবো। হেড গ্যাসকিটটা বসিয়ে এর দু মাথায় দুটো বুশ থাকবে, বুশ দুটো দিয়ে তবে হেডটা বসাবো। হেডটা বসিয়ে তবে বাদ বাকি যা ফিটিং করা, টাইমিং চেন যাবতীয় যা কিছু রয়েছে সব কিছু ফিটিং করব। তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো চলো টাইমিং চেনটা পরে নিয়েছি স্পকেটের মধ্যে। এইবারে স্পকেটটাকে ঠিকঠাক টাইমিং করে নিই, যাতে টাইমিংটা উল্টো হলে কী হবে, ভ্যালভগুলো বেঁকে যাবে। তো চলো এর যে স্পকেটের টাইমিংটা আছে, কিসের সাথে মেলাতে হবে স্পকেটের টাইমিংটা, সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। কারণ এইগুলো খুব ভাইটাল জিনিস, আমরা যারা জানি না তাদের কাছে অনেক কিছু, আর যারা জানি তাদের কাছে ব্যাপারটা কিছুই নয়। তো চলো আমি স্পকেটের টাইমিংটা করে নিই। টাইমিংটা করে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে স্পকেটটা কোন টাইমিংয়ে কিসের সাথে কি মিলবে। তো এই যে দেখো স্পকেটের মিডলে একটা দাগ রয়েছে, আর যে হেডের নাটগুলো 12 নম্বর নাটগুলো পরানোর আগে যে পাত্তিটা বসানো হয়েছে তার মধ্যে একটা লম্বা দাগ ছিল। এই দুটো মেজারমেন্ট করে কিন্তু স্পকেটটা টাইমিং করেছি। তো গাড়ির যাবতীয় কাজ প্রায় সব কমপ্লিট করা হয়ে গেছে। এবারে মোবিলটা ঢেলে নিই। মোবিলটা ঢেলে নেওয়ার পর গাড়িটা স্টার্ট করার আগে যে এয়ার ফিল্টারটা অবশ্যই দেখে নেব। কারণ কি এয়ার ফিল্টারে যদি ধুলোটা থাকে সেটা ডিরেক্ট একদম সিলিন্ডারে চলে যাবে, আর সিলিন্ডারে যাওয়া মানে নতুন সিলিন্ডারে দাগ করে দেবে, সিলিন্ডারের লংজিভিটিটা কমে যাবে। তো হেড সিলিন্ডারের কাজ করার সময় অবশ্যই ফিল্টারটা দেখে নেওয়া অবশ্যই দরকার। তো চলো ফিল্টারটা পরিষ্কার করে আমি ফিটিং করি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। এরপরে গাড়িটা স্টার্ট করে তেলটা অ্যাডজাস্ট করব, প্লাস যে চোখ কেবিলটা আছে চোখ কেবিলটাও দেখে নেব। কারণ কি চোখ কেবিলটা যদি জাম থাকে তেল অ্যাডজাস্ট করে আসবে না।